নমস্কার। কাশিদাসী মহাভারত বন পর্ব। দুর্যোধনের সপরিবারে স্বদেশে প্রস্থান। গন্ধর্ব বিদায় হয়ে নিস্থানে গেল। সুদুর্যোধন আসি ধর্মে প্রণাম করিল। বসিল মলিন মুখে হয়ে নম্র শির, মধুর বচনে কহিছেন যুধিষ্ঠির। শুনো ভাই, হেন কর্ম না করিহ আর, পৌরুষ নাহিক ইথে আমা সবাকার। বিশেষে বৈভব কালে ধর্ম আচরণ, ধন হলে নাহি করে ধর্মকে হেলন। কহিলেন এই মত বহু নীতিবাণী, অগ্রসরী নারীগণে আনে যাজ্ঞসেনী। দ্রৌপদীরে প্রণমিল যত নারীগণ, যতেক দুঃখের কথা কইল নিবেদন। দুস্তর সাগর মাঝে ডুবিল তরণী, নিজ গুণে উদ্ধারিল ধর্ম নিপমণি। বুঝিলাম কুরুবংশ রক্ষার কারণে, তোমা সবে নিবসতি কইল এই বনে। তবে কৃষ্ণা সবাকারে করিল সম্মান, ক্ষুধার্ত দেখিয়া দিল দিব্য অন্ন পান। একত্র হইল তবে যত সৈন্যগণ, পরম কৌতুকে সবে করিল ভোজন। রাজা আদি করিলা ভুঞ্জিল ক্রমে ক্রমে, নারীবৃন্দ আকুল হইল সবে ঘুমে। ভয়ে কেহ নাহি সয় রাজার কারণে, দ্রৌপদী সহিত আছে কথোপকথনে। তবে মানি দুর্যোধন মলিন বদনে, বিদায় হইয়া চলে ধর্মের চরণে। মধুর সম্ভাষে রাজা করিয়া বিদায়, অগ্রসরী কত দূর যান ধর্মরায়। শীঘ্রগামী চলে সবে যত সেনাগণ, বিরস বদনে যায় রাজা দুর্যোধন। নগরে যাইতে আর আছে কিছু পথ, সেইখানে দুর্যোধন রহাইল রথ। মাতুল শকুনিয়ার কর্ণ দুঃশাসনে, সম্বোধি কহিতে লাগে সুদুঃখিত মনে। সসৈন্য শহীদ দেশে যাহা সর্বজন, নিশ্চয় কহনু আমি তেজিব জীবন। পূর্বে না বুঝিনু আমি আপনার বল, বিধি দিয়াছেন তার সমুচিত ফল। পূর্বে যদি এ সকল কহিতে সবে, যুধিষ্ঠির সহ কেন বিরোধ হইবে। ভীমার্জুন হতে মোরে স্নেহ তার অতি, স্বচ্ছন্দে পালিত মোরে ধর্ম নরপতি। ভাতৃবধ করাইলে করিয়া আশ্বাস, আমি মন্দমতি তাহে করিনু বিশ্বাস। অনুক্ষণ কহ সবে মারিব পাণ্ডব, চক্ষু কর্ণে বিবাদ ঘুচিল আজি সব। পলাইলে সবে মোরে রাখি যুদ্ধভূমে, বান্ধিয়া লইতে গিছিল গন্ধর্ব আশ্রমে। আর দেখো অপরূপ রহস্য বিধির, আজন্ম হিংস্নু আমি রাজা যুধিষ্ঠির। উদ্ধার করিল সেই আমাহেন জনে, মরণ অধিক লাজ মস্তক মুণ্ডনে। চিত্রসেন হস্তে মৃত্যু শ্রেষ্ঠ শতগুণে, অযশ উদ্ধার মোরে করিল অর্জুনে। কোন লাজে লোক মাঝে দেখাব বদন, নিশ্চয় না যাব দেশে এই নিরূপণ। তবে কর্ণ মহাবীর দেখিয়া অশক্য, কহিতে লাগিল কথা রাজহিত পক্ষ। শুনো রাজা কি কারণে চিত্ত অকারণ, জন্ম পরাজয় জয় পরাজয় যত দৈবের ঘটন। ইন্দ্র দেবরাজ হন অমর ঈশ্বর, সদাকাল দেখো তার দানবের ডর। কতবার স্বর্গভ্রষ্ট করাইল তারে, পুনর্বার পায় রাজ্য বিবিধ প্রকারে। পূর্বাপর হেন নীতি বিধির আচ্ছয়, কখন বা জয় যুদ্ধে কভু পরাজয়। কহিলে যে যুধিষ্ঠির উদ্ধার কারণ, আপনার ধর্ম সেই কইল প্রবর্তন। ধর্মপুত্র যুধিষ্ঠির অধর্মের ভয়ে, সে কারণে পাঠাইল বীর ধনঞ্জয়ে। সৈন্য হেতু সেনাপতি জয় করে রণ, পূর্বপর এই মত বিধির ঘটন। শুনো হে মহারাজ আমার বচন, আজি আমি কহি কথা করিব যেমন। প্রতিজ্ঞা করিনু আমি সবাকার আগে, মহাবীর ধনঞ্জয় থাক মোর আগে। তব হস্তে ভীমসেন না ধরিবে টান, আর জনে সংহারিব প্রতঙ্গ সমান। পরাজয় হেতু রাজা কর অভিমান, শাস্ত্রমত কহি শুন তাহার বিধান। বিদ্যার সমান বন্ধু নাহি ত্রিভুবনে, অপত্য সমান স্নেহ নাহি অন্যজনে। শত্রু কেহ নহে রাজা ব্যাধির সমান, সবার অধিক দেখ দৈব বলবান। দৈব রণ বুঝি ক্ষমা করিলাম সবে, মনুষ্য হইলে বলি অপমান তবে। এতেক বলিল যদি সূর্যের নন্দন, তথাপিহ মৌনভাবে আছে দুর্যোধন। হেন কালে মিলি দৈত্য দানব সকল,
দুর্যোধন দুঃখে কহে হইয়া বিকল। আমার অংশেতে জন্ম হইল ইহার, 23 ইহার দুঃখে দুঃখ সবাকার। আশ্বাস করিয়া সবে বলে শূন্যবাণী, ঘরে যাহ ওহে রাজা কর্ণ কথা শুনি। যাহ রাজা কুরুশ্রেষ্ঠ আপন আলয়, কর্ণের প্রতিজ্ঞা রাজা কভু মিথ্যা নয়। যুদ্ধে পরাজয় হেতু না করিহ মনে, দেবতা মনুষ্য যুদ্ধ ভঙ্গ সে কারণে। এত শুনি উঠিলেন কৌরবের প্রতি, সসৈন্যতে নিজালয়ে যান শীঘ্র গতি। পাইয়া এসব বার্তা ভীষ্ম মহাবল, ধৃতরাষ্ট্র অগ্রে গিয়া কহিল সকল। তোমার পুত্রের কথা করহ শ্রবণ, যেহেতু বিলম্ব তার হইল এতক্ষণ। যথায় কাম্যক বন প্রভাসের তীর, পঞ্চ সহদর সহ যথা যুধিষ্ঠির। দুষ্ট বুদ্ধি কর্ণ শকুনির দৃষ্টপণে, দেখাতে বৈভব গেল লয়ে সর্বজনে। গান্ধর্ব অধীপ সহ সংগ্রাম হইল, সসৈন্যে শকুনি কর্ণ দূরে পলাইল। নারীবৃন্দ সহ পরে ধরি দুর্যোধন, গন্ধর্ব লইতেছিল করিয়া বন্ধন। দয়ার সাগর অতি ধর্মের তনয়, উদ্ধারিতে পাঠাইল বীর ধনঞ্জয়। এখনো এরূপ যার ধর্ম আচরণ, ইহার সর্বত্র জয় জানিহ রাজন। শুনিয়া অন্ধের হইল বিচলিত মন, বহুমত নিন্দা করে নিজ পুত্রগণ। বনপর্বে ঘোর যাত্রা কৌরব মোচন, পাণ্ডবের কীর্তিগাথা অপূর্ব রচন। কাশিরাম দাস কহে রচিয়া পয়ার, অবহেলে শুনে যেন সকল সংসার। ধন্যবাদ।